এই যে আজকে আমরা সাগরে জল থই থই করছে পুরো। আসার সাথে সাথেই এরা কই দিয়ে বউনি হয়ে গেল। প্রচুর মাছ ধরবো আজকে কই মাছই হবে বেশি। আজকে কই মাছ ধরবো, আজকে ট্যাংরা নাই, আজকে কই। দেখতে থাকো। এই যে আর একটা কই উঠে গেল, বিক্রম আসছে আবার। ওই যে বিক্রম এসব রেডি হচ্ছে। আমার আর একটা কই উঠে গেল। ওই সাইজ খারাপ না, চলো দেখতে থাকো। এগুলোই ধরি আজকে। ট্যাংরা তো অনেক খেলাম, ট্যাংরার এত স্বাদ খেয়ে বুঝে গেছি। আজকে কই খাই। এই যে আর একটা কই উঠে গেল। আজকে হবে শুধু কই আর কই, কই আর কই। খারাপ না সাইজ, কই আর কই হবে আজকে। বিরাট সাইজের একটা ট্যাংরা উঠে ফেলছি, দেখতে পাচ্ছ সবাই। বিশাল বিশাল বিরাট সাইজ গোল্ডেন ট্যাংরা। প্রচুর লোক মাছ আছে। এই যেখানে এক দাদা মাছ ধরছে, প্রচুর মাছ ধরেছে। যে ফেরি ব্যাগে অনেক মাছ আছে। ওই বিক্রম আবার ওখানে এসে বসলো। মাছ ধরা রানিং চলছে, মাছ ধরা আমাদের। এই যে আরেকটা গোল্ডেন ট্যাংরা উঠে গেছে। সাইজ খারাপ না, সেই সাইজ। সে প্রথমে ধরলাম কই, এখন চলছে ট্যাংরা। দেখতে থাকো। এই যে আরেকটা গোল্ডেন ট্যাংরা উঠে গেছে। সাইজ খারাপ না। আজকে অভিষেক আর উত্তমা আছে একটু দূরে, ওরা শিং মাছ মারছে, আমরা কই আর ট্যাংরা মারতেছি। আমি আর বিক্রম। ওই বিক্রম ওইদিকে ওই যে বসছে। মাছ ধরা চলছে রানিং। প্রচুর মাছ হয়ে গেছে আজকে, দেখতে থাকো। একটা বড় সাইজের গোল্ডেন ট্যাংরা ধরে ফেলছে। খারাপ না সাইজ। দাদা অনেকগুলো মাছ ধরলো। এই যে দাদার প্লাস্টিক ভরা। এখন একটা গোল্ডেন সাইজ ধরে ফেললো। ওই যে বিক্রমও চলছে, মাছ ধরা হলো। দেখতে থাকো। এই যে দাদাটা সেই বড় সাইজের শিং উঠে ফেললো। সাইজ বিশাল, এখনো ডিম ছাড়েনি মাছটা। বিশাল সাইজ, বিরাট। দেখতে থাকো, বিশাল সাইজ। ওই মাছ দেখো কত মাছ। এই দাদাটা এই শিং ধরলো যে, অনেক মাছ ধরছে, অনেক। কইগুলোর সাইজও বড় বড়, সেই সাইজ কইয়ের। ট্যাংরা, শিং, অনেক মাছ ধরছে, অনেক। আধা কেজি হবে। গোটানোর পর্ব চলছে, আজকের মতন শেষ। আজকে প্রচুর মাছ ধরেছি আমরা, মাছের ভিডিও দেবো। যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, বেল বাটনটা দিয়ে দেবে, তাই পরের ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, নোটিফিকেশান চলে যাবে। লাইক কমেন্টস অবশ্যই দরকার। দেখতে থাকো সবাই। কাল আবার দেখা হবে অন্য কোথাও। আজকের জন্য গুড বাই, কাল আবার দেখা হবে। এই যে এগুলো বিক্রম ধরছে, সাইজগুলো সেই। মাছের সাইজগুলো মারাত্মক মারাত্মক মারাত্মক। এই যে এই মাছগুলো আমি মেরেছি, কই, ট্যাংরা। আর কিছু মারিনি আজকে, কই আর ট্যাংরাই। চলো।